তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল র্যান্ডম ব্লগ ভিডিওতে। আজকে বন্ধুরা আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন ধরেই ভাবছি এই চ্যালেঞ্জটা করব, তো ভাবলাম আজকেই করে ফেলি চ্যালেঞ্জটা। তো সেই চ্যালেঞ্জটা হচ্ছে স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও। তো বন্ধুরা, এই যে নাকের মধ্যে সুড়সুড়ি দিয়ে হাঁচি দিতে হবে। দেখি এটা কতটা আমি করতে পারি, জানি না করতে পারবো কিনা। তা দেখি চেষ্টা করে যে চ্যালেঞ্জটা আজকে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি সেটা আমি পূরণ করতে পারি কিনা। তো A few moments later. তো দেখো কত দূর কি করতে পারি, চ্যালেঞ্জটা আদৌ করতে পারি কিনা। তোমরা তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই মজা লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা লাগবে। তো দেখো বন্ধুরা, এই যে আমি কাগজ নিয়েছি, এই কাগজটা এই কাগজটা দিয়ে এই দেখো দুটো কাগজ পাকিয়ে পাকিয়ে এইরকম করেছি। এই দেখো তোমরা এরকম করেছি। এবার এইটা দিয়ে আমি নাকের মধ্যে সুড়সুড়ি দেব। তো দেখি হয় কিনা, আমি জানি না কতটা করতে পারবো। তো আজকে মজার জন্য এই চ্যালেঞ্জটা নিলাম। তো দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে আমি চ্যালেঞ্জটা এখন শুরু করছি। তো রেডি? এখন আমি শুরু করছি চ্যালেঞ্জটা। বন্ধুরা, একবার করতে পেরেছি, দেখি কভার করতে পারি। বন্ধু দুবার হাঁচি হলো, তোমরা দেখতেই পারলে। দেখি একবার ট্রাই করি, দেখি কভার করতে পারি। এটা করতেও খুব কষ্ট হয়। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না। এটা খুব টাফ চ্যালেঞ্জ, তবু আর একবার চেষ্টা করছি। বন্ধু দেখো, আবার আমি কাগজ শিখছি, ওইটা দিয়ে ঠিক হচ্ছে না। আবার একটা কাগজ তৈরি করে নিই। তো দেখো, এই দেখো সামনেই আবার একটা কাগজ তৈরি করছি। এরকমভাবে নাকে শুশুরি দিয়ে হাঁচি দিতে কিন্তু কষ্টই হয়, তবুও একটা দেখছি চেষ্টা করে হয় কিনা। তাও তো তোমরা তো দেখলে দিলাম হাঁচি, মনে হয় 3বার দিলাম। দেখো আর একবার চেষ্টা করছি। এটা আবার কাগজটা বেশিই মোটা হয়ে গেল। তো দেখো এটাই দেখি, এটাই দেখছি, দেখো একবার হয় কিনা। বন্ধুরা আর হচ্ছে না, কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি 4বার নিলাম, এরপরে আর হাঁচি আসছে না।
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তা আমি আর পাচ্ছি না, তো এই 4 বারই এই হাঁচি চ্যালেঞ্জটা নিলাম। তো বন্ধুরা আর আমি এই চ্যালেঞ্জ নিতে পারছি না, 4 বার আমি করলাম, অনেক কষ্ট হয়েছে। তোমরা আমার চোখ দেখে বুঝতেই পারছো এটা নেওয়া করা যায় না, খুব কষ্ট হয়। তো তোমাদের এই আমার এই চ্যালেঞ্জটা কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবে এবং বলবে। আরও তোমরা যদি কোনো নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো সেটাও কমেন্ট করে জানাবে কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও। আমি তো এখন র্যান্ডাম ব্লগই দিচ্ছি, আমার চ্যানেলটার নামও র্যান্ডাম ব্লগ ভিডিও, সেখানে র্যান্ডাম ভিডিও আমি দিচ্ছি। এখন কুকিং নানান রকম রেসিপি আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে, ডেলি ব্লগও দিচ্ছি। আজকে আবার একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম, চ্যালেঞ্জ ভিডিওটা অবশ্য অনেকদিন পরে নিয়ে আসলাম। তো আর কি কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। এই চ্যালেঞ্জটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু তোমাদের আমার যে একটা সাবস্ক্রাইবার তোমাদের কাছে সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, পুরো ভিডিওটা না দেখলে তো মজা পাবে না, পুরো ভিডিওটাই তোমরা দেখো। আর যারা নতুন এখন চ্যানেলটা এখন ভিডিওটা যারা নতুন দেখছো, আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো। তো আজকের এই চ্যালেঞ্জ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখি নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিও বা ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে কিছু আসবো তোমাদের সামনে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।